When we think about the village Kontilo in Nayagaon district, the first thing comes to our mind is Nilamadhava temple. But today we will talk about the other side of Kontilo. Jeunthi Odisha ra best quality ra pittala o konsara basana kosana tiyari hoy. Se phuni hato tiyari. Ha, ebe ame esabu au byabahar karune. Kebala baha ghara, brata ghara, thakura ghare kamakarjya re byabahar karuje. Kintu atitare ଲୋକମାନେ ଖାଦ୍ୟ ପାନୀୟ ପାଇଁ ପିତ୍ତଳ ଏବଂ କଂସାର ବାସନକୁସନ ବ୍ୟବହାର କରୁଥିଲେ ଯାହାକି ଏବେର ଷ୍ଟିଲ୍ ଏବଂ ପ୍ଲାଷ୍ଟିକ୍ ବାସନକୁସନ ଅପେକ୍ଷା ଫାର୍ ବେଟର ଥିଲା ନା ତା ନାଁଟା କୁହ ରାମଚନ୍ଦ୍ର ଦାସ ଏ କାମ କେତେ ବର୍ଷ ହେଲା କଲଣି ଏ କାମ ପ୍ରାୟ 23 ବର୍ଷ ହେଲା ଆପଣଙ୍କର କଂସାରୀ ବାପାଙ୍କଠୁ ଶିଖିଛନ୍ତି ନା କେଉଁଠି ହଁ ମୋ ବାପାଙ୍କଠୁ ମାନେ ବାପାଙ୍କ ପୁରୁଷରୁ ଏସବୁ କାମ ହେଉଛି ଏଇଠି ଯେଉଁ କାମଟା ହେଉଛି ଜାଗାଟା କ'ଣ କୁହନ୍ତି ଏଇଟା ଶାଳ ବୋଲି କୁହନ୍ତି ଶାଳ କୁହନ୍ତି ଘର ତ ବାରିପଟେ ଶାଳ ତିଆରି ହୁଏ ଶାଳ ହବ ଆହୁରି ପ୍ରଥମ କାମ ଆମର କେବଳ ପିତ୍ତଳ ହେଉଛି ନା କଂସା ବି ହେଉଛି କଂସା ପିତ୍ତଳ ଉଭୟ ଏସବୁ କାମ ହେଉଛି ତ ପ୍ରଥମରୁ ପିତ୍ତଳ ଆଣିବା ଠାରୁ ଆରମ୍ଭ କରିକି ଜିନିଷଟା ଫାଇନାଲ ପ୍ରଡକ୍ଟ ଆରମ୍ଭ ତିଆରି ହେବା ପର୍ଯ୍ୟନ୍ତ କେମିତି କ'ଣ ତାର ପର୍ଯ୍ୟାୟ ରହିଛି କୁହନ୍ତୁ ଇଏ ହେଲା କ'ଣ କି ଆମେ ଏଇଟା କ'ଣ ପୁରୁଣା ଆଣିବୁ ତାଙ୍କଠୁ ଭଙ୍ଗା ଭଙ୍ଗି ପୁରୁଣା ସବୁ କେଉଁଟା ସେ ସବୁ ବେପାରୀଠୁ ଯାହାକୁ ତୁ ନୂଆ ଦେବୁ ଆଜ୍ଞା ସେ କ'ଣ କରିବ ସେ ହେରା ଦେଲା ପରେ ଆମେ କ'ଣ କରିବୁ ତାକୁ ମେଲ୍ଡ କରିବୁ ସେଠି କୋଇଲା କିଣିବୁ ମେଲ୍ଡ କରିବୁ ଖପର ଆଣିବୁ ତମ୍ବା ଆଣିବୁ ପିତ୍ତଳ ଆଣିବୁ ସବୁ ମେଲ୍ଡ କରିବୁ ସବୁ ତିଆରି କରିବୁ ଏଟାନ ଇଟିଲି ଟାଇପ୍ର ପିସ୍ ପିସ୍ କରିଦେବି ଏଟାନ ବୋଲ୍ଡର ହର ବାବୁ ଇଟିଲି ଟାଇପ୍ ତାକୁ ଦୁଇ ଜଣ ବାଡ଼େଇବେ ଜଣେ ବୁଲେଇବ ସନ୍ଧ୍ୟା କଣ୍ଟିଲରେ ଶାଳ ରାତି 3ଟାରୁ ଖୋଲାଯାଏ କାରିଗରମାନେ ବଡ଼ି ଭୋରୁ ଉଠି କାମରେ ଲାଗି ପଡ଼ନ୍ତି ପୂର୍ବରୁ ରଖାଯାଇଥିବା ପିତ୍ତଳ ବା କଂସା ଖଣ୍ଡକୁ ଅଙ୍ଗାର ଚୁଲିରେ ଗରମ କରିବା ପରେ ଜଣେ କାରିଗର ଗରମ ପିତ୍ତଳକୁ ସଣ୍ଡୁଆସିରେ ଧରି ରଖନ୍ତି ଏବଂ ଅନ୍ୟ 3 ଜଣ ହାତୁଡ଼ିରେ ପିଟନ୍ତି କିଛି ସମୟ ପରେ ସେ ଥଣ୍ଡା ହୋଇଯାଏ ଆଗ ପୁଣି ଗରମ କରାଯାଏ ଏବଂ ପୁନର୍ବାର ପିଟାଯାଏ ଏହିପରି ବାରମ୍ବାର କରାଯାଏ ଯେପର୍ଯ୍ୟନ୍ତ ପିତ୍ତଳଟି ନିର୍ଦ୍ଧାରିତ ଆକାରରେ ପରିଣତ ନ ହୋଇଯାଇଛି ପ୍ଲାଷ୍ଟିକ ଆସିଗଲ ମୂର୍ତ୍ତି ବଗେରା ବି ତିଆରି ହଉଛି ମୂର୍ତ୍ତି ନାହିଁ ଏଠି ଆମେ କରୁନୁ ଖଳି ସାରି ତିଆରି କଣ୍ଟିଲରେ ମୋର କେବଳ ବାସନ କୁସନ ଗରା କଂସା ବାସନ ପାଇଁ ତ କଣ୍ଟିଲ ଫେମସ ପ୍ରସିଦ୍ଧ ଆଉ ବର୍ତ୍ତମାନ କାରିଗରୀ ଲୋକମାନେ ବହୁତ ହଇରାଣ ନା ଆଉ କାହିଁକି ଚଳିବା ପାଇଁ ବେଲେ ସବୁ ରେଟ୍ ହେଇଗଲା
কইলা রেট হৈ গলা আৰু কঞ্চা মালটা বি বহুত রেট হৈ গলা জিনিস ঠিক যে আসি পাৰু নি জিনিসটা ঠিক চাহিদাৰে যাই পাৰু নি লোক কিনি পাৰু না বহুত মহঙ্গা চকা আছে আপোনাক মানে পিলা বেলে ছিল হেতে বেলে কেতেটা শাল ছিল গাৰ চালু ছিল অবিয়ে বেলে অতি কম সে 50 টা খণ্ডে শাল চালি ছিল শাল চালি ছিল অতি কম রে গোটে শাল কেতে লোক কাম কৰে সিচাৰি জন চালি গোটে শাল লাগিলে 8 টা পৰিবাৰ চলন্দি বর্তমান দেখুছ তো কাম দাম না বর্তমান 50 শাল চালু লা কেবল গোটে গাঁরে বর্তমান কত চালুছি বর্তমান গোটে জোড়ে নহল তো নাই কিছু নাই তা কারণ কঞ্চা মাল রেট হই গলা রেট হই গলা জিনিস ঠিক সে মিলি জানি অধিকা রেট সকাশে লোক কিনি পড় না তারপরে আলুমিনিয়াম হয়ে গলা স্টিল হয়ে গলা এসব রাখুছেন লোক আর এরা কাহি অধিকা পয়সা দিয়ে নেবে কম কাম গভর্নমেন্ট কোন পদক্ষেপ নেই পারলে কনসারি মানা পাই ভালো হব গভর্নমেন্ট বলে সে সহায়তা কারিগর মানুষ যদি সহায়তা করে পারন্তা বহুত প্রকার জিনিস উন্নতি করে পারন্তে লোক এই কারিগর ধন্দাটা সব আজীবন পাই রহন্তা এই জিনিস গভর্নমেন্ট কিনি নউনি না কেবল যে মানে গ্রাহক নউছন্তি গ্রাহক নউছন্তি কার বিভার ঝিয়া ঝিয়ানিয়া বাহা করলে নেলে ইয়ে আউ যদি নই নই পারন্তা গভর্নমেন্ট কেতে সুন্দর তো চালান্তা অসুবিধা কিছু হন্তানি আমার তারপর আলুমিনিয়াম প্লাস্টিক ব্যবহার করিয়া বা ইয়ে বলে দেহ পাই ভালো ভালো এটা বাসন রে গন্ডে ভাত তো খাইব তরকারি খাইব রোষেই বাসা এমনি বিভিন্ন প্রকার জিনিস হ আপনার কাম করুন মু ডিস্টার্ব করছি তো বর্তমান সময় হচ্ছে সকাল 9টা মু অছি বর্তমান কন্টিলো গাঁরে আপনার তো জাঁথিবে কন্টিলো আমার কংসা পিতলর বাসনকুসন পাই আমার ওড়িশার ফেমস তো এবে জনে কারিগর সহ কথা হলে যে বর্তমান আর বিশেষ শাড় বি না কারণ লোক মানে তো ব্যবহার কলে আমার স্কিল রস বি বিশেষ কে ব্যবহার করুনা মানে রস বি সময় লা সময় ব্যবহার করলে বর্তমান স্কিল ব্যবহার করছেন প্লাস্টিক ব্যবহার করছেন এইসব ব্যবহার করা হেতু এসব দামিকা যেহেতু এইসব টিকি কস্টলি পড়ি যাচ্ছে তেমন লোক আগে বিশেষ কে ব্যবহার করু না তারপরে ইয়ার ওজন বি অধিক তেমন লোক মানে সুবিধা সুযোগ সেসব ব্যবহার কলে তেমন এবে আল বিশেষ না যেমনি কুলে কি 20-30 বর্ষ তলে 50টা শাল চালু লা বর্তমান আনি 4টা শাল অম বি লোক বিশেষ কি আসু না কারণ শাড় মালিক মানে তা পয়সা কেউ আনিকি দেবে যদি তাঁর জিনিস এভাবে বিক্রি হব নহব আগ ভাল সে কেউ আনিকি দেবে তো এমনি হচ্ছে কথা আমি যাই বুলুলে আজ যেহেতু রবিবার এমনি যে দুই তিনটা শাড় অছি সে বিশেষ কিছু কাম হোনি তথাপি আমি গাঁরে বুলে চেষ্টা করছি আরা কাম তো বিশেষ আমার জাঁথিবে যে কন্টিনেলে গরা কামটা সবুঠ অধিক ফেমস তাঁর গরার যে গড়নটা দেখা বহুত মজা লাগে তা কাম সে গরার গড়নটা ভারি সুন্দর লাগে কণ্টিলরে বুলাবুলি সরলে আমি জাঁলে কেমতি কোণ পিতল আউ কংসা তৈরি হুয়ে শাড়ের বি বুলিলে তাঁর সহ কথা বি হলে আউ বর্তমান শাড় বন্ধ হওয়ার কারণ বি কারিগর মানু পচারিকি বুঝিলে তো মু বর্তমান অছি আমার গাঁরে মানে নুয়াপাড়ারে মু অলরেডি কণ্টিলরু আসি সারে মু দেখুছি এবার কোণ কোণ জিনিস মু আনিছি কণ্টিলরু এটা গোটে থালি যে কংসার এটা ঘণ্টি মো বৌর পূজা করা দরকার হচ্ছে মো ভণজা ভাঙ্গি যাই এটা গোটে ঢাল ছোটিয়াটে এটা মাণ পেড়ে দরকার হব বৌর খোলি দেওয়াটে কথা রকটে জুম করদে এইটা আর এইটা গোটে তম্বা ঢাল কত সুন্দর দেখা তম্বাটা তো এই তো জিনিস আমার অনা হয়েছি ছুটিয়া কুন্ডা ঘটি তো এইটা হচ্ছে আমার কংসা থালিটা আমি কুচি এ বিষয়ে যেত আমার কংসা থালি কিনব কি কংসার বাসন কুসন কিনব তা চেক করব কেমতি মতো বাপা কে জাঁব কেমতি দেখো আমি তো এমনি হাতের ধরিকি এমনি মারিয়া দ্বারা এই যে সাউন্ডটা রুচি কি সময় আউথরে মারে লোক আউথরে মারে তলে তলে হবনি এই যে সাউন্ডটা রুচি মানে কিছু সময় সেটা রুচি সাউন্ডটা ভাইব্রেশনটা জাঁপার যে এটা হচ্ছে কংসা আমি এমনি কিছু না কিছু জিনিস কিনা দ্বারা কারিগর মানে ডাইরেক্টলি হোক কি ইনডাইরেক্টলি হোক সে পোশাকি হ্যাঁ এবং রোজগার পাঁচ
ଦୁଇରେ ଆପଣ ଯଦି ୟାକୁ ଥରେ କିଣନ୍ତି ବର୍ଷ ବର୍ଷ ଧରି ଆପଣ ଖାଇବେ, ଆପଣ ପିଲା ଛୁଆ ଖାଇକି ନାତି ନାତୁଣୀ ମଧ୍ୟ ଖାଇବେ, ଏ ଥାଳି ସେମିତି ଥିବ, ଚିକ୍ ଚିକ୍ ମାରୁଥିବ। ତ ଇଏ ହେଉଛି କାହାଣୀ, ଆମେ କିଣିବା ଉଚିତ ଏସବୁ ଘରରେ ସବୁ ଜିନିଷ ନୁହଁ, ଆଟଲିଷ୍ଟ କିଛି ନା କିଛି, ଗୋଟେ ଥାଳିଟେ ହେଲା କି ଗୋଟେ ଢାଳଟେ ହେଲା କି ଆମର ତମ ପାତ୍ରରେ ପାଣି ପିଇବା ପାଇଁ ଆମର ଜଗ୍ ହେଲା, ଯେଉଁଟାକି ଭଲ ଦେହ ପାଇଁ ବି ଭଲ। ଦୁଇରେ ଆମ କାରିଗରମାନେ ପୋଷାକି ପାଇବେ, ଯେଉଁମାନେ ଅଲରେଡ଼ି ତ ମୁଁ କହୁଥିଲି ଯେଉଁ ଲୋକମାନଙ୍କ ସହିତ କଥା ହେଉଥିଲେ, ଆଗରୁ ଗାଁରେ 50ଟା ଶାଳ ଥିଲା, ବର୍ତ୍ତମାନ ଗୋଟିଏ କି ଯୋଡ଼େ ଅଛି, ସେ ପୁଣି ରେଗୁଲାର ବି ଚାଲୁନି। ତ ଇଏ ଥିଲା କଣ୍ଟିଲର କଂସା ବାସନ ପିତ୍ତଳର କାହାଣୀ, ପୁଣି ଦେଖା ହେବ ଆଉ ଏକ ନୂଆ ଅଧ୍ୟାୟ ସହିତ ଏକ ନୂଆ ଗାଁରେ। ସେ ପର୍ଯ୍ୟନ୍ତ ଜୟ ଜଗନ୍ନାଥ।